স্বাগতম বন্ধুরা, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ভ্রমণ নিয়ে আমাদের যে 3 পর্বের ধারাবাহিক সিরিজ তার শেষ পর্বে আজকে আমরা পৌঁছে গিয়েছি। গত পর্বে দেখেছিলেন আমরা চিড়িয়াখানার অভ্যন্তরে অবস্থিত একটি শিশু পার্কে ট্রেনে চড়েছি। তো ট্রেন রাইড শেষে আমরা সেখান থেকে বের হয়ে আরও কিছু প্রাণী দেখার এগিয়ে যেতে থাকলাম। তো হাঁটতে হাঁটতে চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা সম্পর্কে কিছু তথ্যাবলী। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে এটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানে এটি স্থানান্তরিত হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালের 23 জুন। বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। হাঁটতে হাঁটতে আমরা জিরাফের খাঁচার সামনে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন একটি জিরাফ দাঁড়িয়ে আছে এবং সাথে তার বাচ্চা। সত্যি অপূর্ব দৃশ্য। জিরাফের খাঁচার পাশেই একটি স্টিলের স্ট্রাকচার রাখা হয়েছে, যেখান থেকে আপনারা এই জিরাফ সমূহকে আরও ভালোভাবে দেখতে পাবেন। দেখুন, সবাই এর উপরে এসে ছবি তুলছে এবং এখান থেকে বেশি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখলেন 2 স্তর নিরাপত্তা বেষ্টনীতে জিরাফকে রাখা হয়েছে। এখানে জিরাফ সম্পর্কে কিছু তথ্যাবলী রয়েছে। এখন যা পড়ার সময় আমাদের নেই, কারণ এমনিতেই আবহাওয়া খারাপ, তার উপর সময় ফুরিয়ে আসছে। 5টার মধ্যে এখান থেকে বের হতে হবে। তো চলুন হাঁটতে হাঁটতে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। 2015 সালের 5 ফেব্রুয়ারি এটির নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বাৎসরিক বাজেটের পরিমাণ 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্যই ব্যয় করা হয়। দেখতে দেখতে আমরা একটি গাধার খাঁচার সামনে চলে আসলাম, কিন্তু গাধাগুলো বেশ দূরে অবস্থান করছে, তাই আর ভালো করে দেখতে পেলাম না। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার বাক, কিন্তু ওয়াটার বাকও আমরা দেখতে পেলাম না। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। 1950 সালের 26শে ডিসেম্বর কৃষি সমবায় ও সাহায্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঢাকায় একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকা হাইকোর্টের বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু হয়েছিল। পরে 1961 সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। অভ্যন্তরীণ এবং বিদেশ থেকে প্রাণী সংগ্রহের পর চিড়িয়াখানাটি 23 জুন 1974 সালে বর্তমান অবস্থানে উদ্বোধন করা হয়। দেখতে পাচ্ছেন বৃষ্টির পরে কি বাজে অবস্থা হয়েছে, একদম বাজে ড্রেনেজ ব্যবস্থা বলা যায়।
একটু ওয়াকওয়ে ভালোভাবে নির্মাণ করা তো কোনো খুব একটা কঠিন কাজ নয়, তবে কেন এখানে এই অবহেলা? দেখুন, শত শত মানুষ এই কাদার মধ্য দিয়ে, শিশু বৃদ্ধ এরা এই পশু পাখি দেখে বেড়াচ্ছে। কর্তৃপক্ষের এদিকে আরও বেশি নজর দেওয়া উচিত। তো হাঁটতে হাঁটতে আমরা জেব্রার খাঁচার সামনে চলে আসলাম। দেখুন, এখানে জেব্রাকে খাবার দেওয়াতে ওরা বেশ প্রাচীরের কাছাকাছি রয়েছে, ফলে আমাদের দেখতে সুবিধা হচ্ছে। না হলে হয়তো ওই দিকে গিয়ে থাকতো। আমরা অনেক প্রাণী এই কারণে দেখতে পাইনি। উনি আবার কে? খাঁচা থেকে বের হচ্ছে, সম্ভবত চিড়িয়াখানার কোনো কর্মী। এই খাঁচা থেকে বের হলো, ঘোড়ার খাঁচা থেকে। দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ঘোড়া, যেটা এটা বেশ শক্তিশালী এবং নাদুস নুদুস। এখানে দেশি ঘোড়াও আছে, আপনারা সামনে দেখতে পাবেন, তবে সেগুলো আকৃতিতে অনেক ছোট এবং এতটা আকর্ষণীয় নয়। চিড়িয়াখানার বাইরে তো হকার রয়েছেও, ভেতরেও প্রচুর হকার। এই যে দেখতে পাচ্ছেন দেশি ঘোড়া, এগুলো আকৃতিতে একটু ছোট। দেখুন, প্রচুর মানুষজনের সমাগম হয়েছে। এটি কোনো ছুটির দিন না, তারপরেও বেশ মানুষের সমাগম এবং আবহাওয়া বেশ বৈরী, তারপরেও মানুষের কমতি নেই। আপনাদেরকে চিড়িয়াখানায় আসার উপায় সম্পর্কে বলা হয়নি। চিড়িয়াখানায় আসতে গেলে এখন বর্তমানে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলে উঠে আপনারা মিরপুর 10 মেট্রো স্টেশনে নামবেন। এখান থেকে অটো বা রিক্সায় করে আপনারা সহজেই যেতে পারবেন। এছাড়া বাস, সিএনজি, উবার প্রভৃতি তো আছেই। রাস্তাঘাটের অবস্থা বেশ ভালোই বলা যায়। চিড়িয়াখানাটি স্থাপনের উদ্দেশ্য ছিল জনসাধারণের বিনোদন, দুর্লভ ও বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী সংগ্রহ ও প্রজনন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, শিক্ষা, গবেষণা এবং এ বিষয়ে গণসচেতনতা বৃদ্ধি, মানুষের চেনা ও জানার আগ্রহ একটি স্বভাবজাত প্রবৃত্তি। বিশেষ করে শিশুদের বন্যপ্রাণীকে সচক্ষে দেখা এবং তাদের সম্পর্কে জানার আগ্রহ শিশু চরিত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য। এছাড়া সকল বয়সের, সকল শ্রেণীর মানুষের কাছে বন্যপ্রাণীদের প্রতি আকর্ষণ ও তাদেরকে সচক্ষে দেখা ও জানার আগ্রহ একটি অতি চিত্তাকর্ষণ বিনোদন। চিড়িয়াখানা বন্যপ্রাণীদেরকে সংগ্রহ করে মানুষের চিত্ত বিনোদনের ব্যবস্থা করে। দেখুন, আমরা এখানে একটি ইলান্ড নামের, যেটিকে কৃষ্ণসারও বলা হয়, সেই এক ধরনের গরু, সেটির কাছে আমরা চলে এসেছি। মানে গরু প্রজাতির একটি প্রাণী বলা যায় এদেরকে। যুগ যুগ ধরে পৃথিবীর জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি ও বিজ্ঞানের উৎকর্ষতার কারণে জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। জনসংখ্যা বৃদ্ধির কারণে মানুষের বাসস্থান, নির্মাণ, শিল্প কারখানা স্থাপন ও বিভিন্ন কারণে কাঠ সংগ্রহ বৃদ্ধির ফলে দিন দিন বন জঙ্গল উজাড় হচ্ছে। ফলস্বরূপ বন্যপ্রাণীর আহার ও বাসস্থান সংকুচিত হচ্ছে। অনেক বন্যপ্রাণী ইতিমধ্যে পৃথিবী থেকে হারিয়ে গেছে। ঝুঁকিপূর্ণ ও হুমকিতে থাকা বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী সংগ্রহ করে চিড়িয়াখানার মাধ্যমে সংরক্ষণ করে তাদেরকে প্রজনন করানো হয় এবং প্রাণীটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা হয়। হাঁটতে হাঁটতে আমরা এশিয়ান হাতির
খাঁচার সামনে চলে আসলাম। আসলে খাঁচা নয়, এটি বিশাল একটি উন্মুক্ত এলাকা। আর এর ওপর পাশেই রয়েছে যে একটি মিউজিয়াম। এই মিউজিয়ামে বিভিন্ন ধরনের প্রাণীর যেগুলো বিলুপ্ত হয়ে গিয়েছে সেগুলো রয়েছে, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ওদিকে যাইনি। আমরা এখন হাতির খাঁচার দিকে এগিয়ে যাচ্ছি। চলুন দেখা যাক এখানে কি আছে। দেখুন কি চমৎকার বৃক্ষশোভিত এলাকা এই জাতীয় চিড়িয়াখানা। এখানে শুধু প্রাণী দেখতে নয়, উদ্ভিদ দেখতেও আসা যায় বলা যায়। দেখতে পাচ্ছেন হাতিগুলো কলা গাছ খাচ্ছে। বন্যপ্রাণীদের আবাসস্থল দিন দিন সংকুচিত হওয়ার কারণে তাদের প্রাকৃতিক স্বভাব চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। চিড়িয়াখানা প্রাকৃতিক পরিবেশ তৈরির মাধ্যমে এই প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ করা হয়। চিড়িয়াখানায় বন্যপ্রাণীদের পরিচিতি যেমন বিস্তৃতি, আকার আকৃতি, স্বভাব চরিত্র, বাসস্থান ব্যবস্থাপনা, প্রকৃতিতে অবস্থান, খাদ্য ব্যবস্থাপনা, প্রজনন, জীবনকাল প্রভৃতি বর্ণনার মাধ্যমে ছাত্রছাত্রী ও দর্শনার্থীদের প্রাণীদের সম্পর্কে প্রাথমিক জ্ঞান প্রদান করা হয়। এছাড়াও চিড়িয়াখানায় সংরক্ষিত বন্যপ্রাণীদের নিয়ে প্রাণী বিশেষজ্ঞ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে বিভিন্ন গবেষণামূলক কাজ সম্পাদন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন আবার একটি হরিণের খাঁচা। এই হরিণের খাঁচা অন্তত 4-5 জায়গায় আমরা দেখেছি। সম্ভবত হরিণগুলো দ্রুত প্রজনন করে থাকে, এই কারণে এদের স্থান সংকুলন না হয় একাধিক খাঁচা নির্মাণ করতে হচ্ছে। প্রায় শোনা যায় যে এদেরকে নিলামে তোলা হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি খেকশিয়াল। খেকশিয়ালগুলো সচরাচর কম দেখা যায়, আমরা যেগুলো দেখে থাকি সেগুলো পাতি শিয়াল। খেকশিয়াল দেখতে অনেকটা কুকুরের মতোই, তবে আকৃতিতে বেশ ছোট। শিয়ালের খাঁচার পাশেই ছিল ডোরাকাটা হায়েনার খাঁচা, তবে হায়েনার খাঁচায় কয়েকটা স্তরের নিরাপত্তা বেষ্টনী থাকায় এবং হায়েনাটা কিছু দূরে অবস্থান করায় এটিকে ভালোভাবে দেখা সম্ভব হলো না। এর পাশেই রয়েছে উটের খাঁচা। আমরা জানি উট হচ্ছে মরুর দেশের প্রাণী, যেখানে জলের অভাব, কিন্তু এখানে তার খাঁচার মধ্যে আমরা দেখতে পেলাম জলের কোনো অভাব নেই। জানি না জলযুক্ত স্থানে উট কি শান্তিতে রয়েছে।
একটানা হাঁটাহাঁটির ফলে আমাদের বেশ ক্ষুধা পাচ্ছিল, তাই দুপুরবেলার লাঞ্চটি এখান থেকে সেরে নিলাম পর্যটন কর্পোরেশনের রেস্টুরেন্টে। খাবারের মান বেশ ভালোই বলা যায়। লেগ পিস পেয়েছিলাম এবং এটি বেশ ভালো ছিল, আকৃতিতে ভালো ছিল। এরপরে আমরা চলে আসলাম গন্ডারের খাঁচার সামনে। এখন গন্ডারের সচরাচর যে শিং দেখা যায়, এই শিংটি ততটা বড় নয়। চলুন হাঁটতে হাঁটতে জানা যাক চিড়িয়াখানার কিছু নিয়মকানুন সম্পর্কে, যা আপনাদের পালন করতে হবে। প্রথমত, ময়লা আবর্জনা, পলিথিন ও খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। এরপর চিড়িয়াখানার প্রাণীদের প্রতি সদয় হন। তারপরে চিড়িয়াখানার নিয়ম নীতি মেনে চলুন এবং সূর্যাস্তের পূর্বেই চিড়িয়াখানা ত্যাগ করুন। এরপরে রয়েছে কর্মকর্তা ও কর্মচারীদের সাথে সৌজন্যমূলক আচরণ করুন। তারপর নিজ এবং বাচ্চাদেরকে প্রাণী থেকে নিরাপদ দূরত্বে রাখুন। নিজেদের বাচ্চা হারানো থেকে সতর্ক হন। এছাড়াও পর্যটন কর্পোরেশন কর্তৃক পরিচালিত ময়ূরী ও ঈগল রেস্তোরাঁ সমূহ হতে সুলভ মূল্যে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। হাঁটতে হাঁটতে আমরা শকুনের খাঁচার সামনে চলে আসলাম। এটি একটি হিমালয়ান শকুন, তবে শকুন বেচারার মন খারাপ নেই, সেটি আমাদের দিকে ফিরেও তাকালো না, একা নিঃসঙ্গ অবস্থায় বসে রয়েছে। একসময় আমাদের গ্রামগঞ্জে শকুনের অহরহ দেখা গেলেও বর্তমানে এক ধরনের কেমিক্যালের কারণে, যার নাম আমার কাছে এখন মনে পড়ছে না, সেটির কারণে এই শকুন বাংলাদেশ থেকে বিলুপ্তির পথে। একই ধরনের শকুন পাশের খাঁচাতে এটি অবস্থান করছে। এরপরে আমরা দেখলাম বাংলা শকুন, যেটিকে বলা হয় বেঙ্গল ভালচার। এটা অনেকটা কালচে বর্ণের এবং নাম দেখে বোঝা যাচ্ছে এটি আমাদের দেশীয় প্রজাতির শকুন। খুবই অবাক হলাম, চিড়িয়াখানার মতো জায়গায় ভিখারি রয়েছে। হকার তো দেখলামই, এখন ভিখারিও দেখতে পেলাম। কর্তৃপক্ষের এসব বিষয়ে আর একটু নজর দেওয়া প্রয়োজন। বৃষ্টিস্নাত দিনে চিড়িয়াখানার মধ্যে এই উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা দিয়ে হাঁটার মজা সত্যি অন্যরকম। তো দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওর শেষের দিকে চলে আসছি। এই যে শিশু পার্ক, এখান থেকে আমরা গত পর্বে দেখিয়েছিলাম। কিন্তু চিড়িয়াখানার লোকেরা একটি নিয়ম লঙ্ঘন করছে, যে তারা উচ্চস্বরে মাইক বাজাচ্ছে চিড়িয়াখানার মধ্যে। এটিও কর্তৃপক্ষের সুবিবেচনায় আনা উচিত। তো এরপরে চলুন জেনে নেওয়া যাক চিড়িয়াখানায় যা বর্জনীয়। প্রথমত, চিড়িয়াখানার মধ্যে ধূমপান নিষেধ। এরপরে সূর্যাস্তের পর চিড়িয়াখানায় অবস্থান করা আইনত দণ্ডনীয়। এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখান থেকে শুরু করেছিলাম যাত্রা ডান দিকে, পুরোটা রাউন্ডে আমরা এখানে এসে আবার শেষ করেছি। এই যে ম্যাপ। এবার আমরা এখান থেকে গেটের দিকে এগিয়ে যাব এবং আজকের মতো আমাদের চিড়িয়াখানা যাত্রা এখানেই শেষ করব। চিড়িয়াখানায় বর্জনীয় কর্মকাণ্ডের মধ্যে আরও রয়েছে প্রাণীদেরকে ঢিল ছোড়া ও খোঁচা দিয়ে বিরক্ত করা সম্পূর্ণ নিষেধ। প্রাণীদের উত্ত্যক্ত করবেন না ও খাবার দিবেন না। এছাড়াও নির্দিষ্ট টয়লেট ব্যতীত যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করা নিষেধ। এছাড়াও কোনো অপরিচিত ব্যক্তি বা হকারদের নিকট হতে খাবার গ্রহণ করা নিষেধ। নির্জন সংরক্ষিত এলাকা ও নিরাপত্তা বেষ্টনীর ভিতরে প্রবেশ করা নিষেধ। এছাড়াও অসামাজিক আচরণ থেকে বিরত থাকতে বলা হয়েছে। চিড়িয়াখানার অভ্যন্তরে পোষা প্রাণী, আগ্নেয়াস্ত্র, অগ্নি উদ্দীপক দ্রব্য, লাঠিসোঁতা
ইত্যাদি বহন করাও দণ্ডনীয় অপরাধ। আমরা চলে এসেছি বহির্গমন গেটের কাছে। এখান দিয়ে আমরা বের হব। এই যে দেখতে পাচ্ছেন যে মেইন গেট। অবশেষে আমাদের যাত্রা শুরু হলো এবং যাওয়ার পথেই একটি ডাস্টবিন, যেটি ঢাকার প্রাত্যহিক ঘটনা, সেটি আমাদের চোখে পড়ল। তো সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আশা করি ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।